আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো টু ইন ওয়ান অ্যান্টি স্নোরিং ডিভাইস নিয়ে। যারা অতিরিক্ত নাক ডাকার সমস্যা নিয়ে ভুগছেন, একজন আরেকজনের নাক ডাকার সমস্যার জন্য ঘুমাতে পারতেছেন না, আপনার পার্শ্ববর্তী নাক ডাকার কারণে আপনি নিজে ঘুমাতে পারছেন না এবং যে নাক ডাকতেছেন তারও ঘুমের সমস্যা হচ্ছে, তাদের জন্য নিয়ে আসলাম টু ইন ওয়ান অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার। এটা আপনার অক্সিজেনটাকে পিউরিফাই করে আপনার নাকের ভিতরে প্রবেশ করাবে এবং আপনারা যারা নাক ডাকার সমস্যা আছেন, নাক ডাকার সমস্যাটি সমাধান হবে। এটা খুবই ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট। এটি হচ্ছে টু ইন ওয়ান, মানে দুইটি নাকের ভিতরে একসাথে ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটি খুবই ছোট্ট এবং খুবই ভালো মানের অরিজিনাল সিলিকনের, যার কারণে আপনাদের নাকে কোনো রকম ব্যথা হবে না এবং কোনো রকম র্যাশ হবে না। এই দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে টু ইন ওয়ান ডিভাইসের। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটা কিভাবে পরে থাকতে হবে, সব কিছু এটা পড়লেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা ব্যবহার করে ঘুমাচ্ছে, এরকম একটা দিক নির্দেশনা দেওয়া আছে। এটা ব্যবহারে আপনাদের কোনো রকম পেইন হবে না, খুব সুন্দর নিশ্চিন্তে ঘুমাতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনার পাশের যে আপনার সঙ্গী আছে সেও নিশ্চিন্তে ঘুমাতে পারবে। আপনার নাক ডাকার সমস্যার জন্য তার কোনো সমস্যা হবে না, কারণ অনেকের না এই নাক ডাকার সমস্যার জন্য অপর আরেকজনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আপনারা যারা এই ক্ষুদ্র ডিভাইসটি ব্যবহার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। এই সিলিকন রাবারের খুব সুন্দর সিলিকন ফুড গ্রেড কোয়ালিটির একটি প্রোডাক্ট, কোনো রকম র্যাশ বা সমস্যার সম্মুখীন নেই। এটার ভিতরে ফিল্টার দেওয়া আছে যাতে আপনার অক্সিজেনটাকে পিউরিফাই করতে পারে, দূষিত কোনো বাতাস আপনার ভিতরে না প্রবেশ করে। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।